আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত। দেখুন কত সুন্দর ফুটে বের হচ্ছে। কুসাগুলো আলাদা করলাম। এই দেখুন প্রথম ইনকুবেটারে আপনাদেরকে দেখালাম, বাচ্চাগুলা ফেটে বের হয়ে গেছে। কুসাগুলো আলাদা করে বাচ্চাগুলো আলাদা করে দিয়েছি। দেখুন দ্বিতীয় ইনকুবেটারে বাচ্চাটি বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখুন আরো একটি বের হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখুন কর্নারের মধ্যে আরো একটি বের হওয়ার চেষ্টা করতেছে। প্রায় সবগুলাই ফেটে যাচ্ছে অল্প অল্প করে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।